সুদী দর্শক, এনআরবি টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি টরন্টোর পার্শ্ববর্তী শহর মিসিসাগার স্কোয়ার ওয়ানে। এখানে স্কোয়ার ওয়ানের যে বিশাল চত্বর, সেখানে মহামতি গৌতম বুদ্ধের জন্মদিন পালিত হচ্ছে, জন্মদিনের উৎসব পালিত হচ্ছে, সেই অনুষ্ঠানটি আজকে আমরা আপনাদেরকে দেখাব। শাড়ি হাউস নিবেদিত এ অনুষ্ঠানে আপনাদের সকলের প্রতি ভালোবাসা, শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানাই। দর্শক, আজ 26 মে রোববার, যেই মুহূর্তে আমরা আপনাদেরকে এই এই বুদ্ধাস বার্থডে সেলিব্রেশন 2019 দেখাচ্ছি, সেটি একটুখানি দেরিতে। অনুষ্ঠানটা প্রকৃতপক্ষে শুরু হয়েছে 2টায় এবং 2টায় বিভিন্ন কমিউনিটির মানুষ তারা এখানে এসে একটা র্যালি করেছেন। র্যালি শেষ করে তারা দেখতে পাচ্ছেন যে তারা এখানে সমবেত হয়েছেন, এবং এই যে দর্শক, এই যে উপস্থিতি, এই উপস্থিতির একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে তারা কিন্তু বিভিন্ন কমিউনিটি থেকে আসা মানুষ। এখানে যেমন শ্রীলঙ্কান মানুষ আছে, যেমন ইন্ডিয়ান মানুষ আছে, তামিল মানুষ আছে, চাইনিজ আছে, জাপানিজ আছে, তিব্বতি আছেন, এবং আরও অন্যান্য বার্মিজ আছেন, আরও অন্যান্য কমিউনিটি থেকে আসা মানুষ যারা টরন্টো এবং আশপাশের শহরগুলোতে থাকেন, অথবা এমনও হতে পারে যে টরন্টোর বাইরের দূরের শহর থেকেও তারা এখানে এসেছেন, তারা এখানে হাজির হয়েছেন, তারা মঞ্চে অংশ নেবেন, বিভিন্ন কমিউনিটির পক্ষ থেকে মঞ্চে বিভিন্ন প্রোগ্রাম হবে, আমরা ক্রমে ক্রমে আপনাদেরকে দেখাবো। এবং আমরা আপনাদেরকে দেখাবো যে বাঙালি কমিউনিটি যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকেও। রক্ষন্তু সব দেবতা সব বুদ্ধানুভবেন সদা সত্যা উইল বি পিস ইন এভরি সোসাইটি উইথ দিস ইন মাইন্ড আই উড লাইক টু গিভ ইউ দ্য ওয়ার্ম ওয়েলকাম এন্ড আই এম সো হ্যাপি টু সি আই হ্যাভ রিসিভড দিস ইজ নট মাই জাস্ট মাই এফর্ট দিস ইজ দ্য টিম ওয়ার্ক We have Western Buddhist temples, Abbot, and the Fogonshan temples, Abyss, Chingkok temples, Abbot, and the Chamshan temples, Abbot, and all the venerable Abbots and Abbesses from different temples. Thank you, Bhante, for those wonderful words. Now we'd like to invite the Abbess of Fogonshan Temple, Toronto, Venerable Yongku. Honorable Venerables, Distinguished guests, dear Dharma brothers and sisters, good afternoon. Happy Visakh, happy Buddha Day. We have Venerable Xingyu of Chingkok Temple. Rich and unity, Chingkok Temple offers its best wishes to everyone in prosperity, in good health, in harmony, and in peace. Thank you very much. Sangha members, ladies and gentlemen, good afternoon. Welcome to the West Festival 2019, co-hosted by the Western Buddhist Temple, Fuguangshan Temple of Toronto, and Zhengjie Temple, and the Buddhist Association of Canada, Zhangshan Temple. Visakha 2019 is the largest Buddhist festival in Canada. I would like to thank the organizers for bringing the celebration to the community. Events such as this one are a wonderful reminder that diversity is our greatest strength.
please accept my best wishes for a memorable celebration. Signed, the Right Honorable Justin Trudeau, Prime Minister of Canada, and I'll present this to Bonte now. Thank you. Good afternoon, everyone. My name is Sharif Sabahawi. I'm the member of Provincial Parliament from Mississauga and Mills, and I'm very happy and delighted to be with you today to celebrate the Buddha Day. And this is a remarkable day here in Mississauga to celebrate, because this is the biggest of kind in Toronto, in Canada. Good afternoon, everyone. My name is Khalid Rashid. I am the member of Provincial Parliament from Mississauga East Cooksville. It is absolutely an honor to be among you all this afternoon to celebrate Vesak. And I do have a special message from the Honorable Premier Doug Ford that I'm just going to read along with my colleagues here. My turn. My name is Deepak Anand. I'm the member of Provincial Parliament along with my colleagues from Mississauga, Malton. But before we say that, I want to hear from everyone. One thing is common: whenever we're looking for peace, I always go to the quotes from Buddha. And again, thank you so much for bringing everyone together with that. Happy Vesak and happy Buddha Jayanti. Thank you so much. Venerable Mahasangha, distinguished guests. I am Kapil Jayavira, Consul General for Sri Lanka. First of all, I express my sincere thanks for the organizers for organizing this great cultural event. I see the event is organized by several countries and several organizations. I'm not the chief of police, just so you know that. But I am representing him, yes. The chief is out of the country. And on behalf of Chief McCord and all the men and women of Peel Regional Police, we wish you the warmest for this celebration. That's it. I just want to say that it's so important to recognize that we need peace, harmony, and well-being for all of us. And we all do it one step at a time. And I'm so pleased that we're here today recognizing Vesak, recognizing Buddha's birthday, and recognizing that world peace is achievable. Thank you very much. Thank you, Ron. So now I would like to have all the VIPs to come to the front, including all the venerable monks, for a group picture. All the venerable monks, could you please? Dear viewers, as we have already told that in this program, people from many communities have attended, and the priests from different temples of Toronto and the adjacent cities, they have attended. At the moment, I am actually standing with Bante Koeda. Yeah, Bante Koeda is the priest of Mahadhamika Temple. Bante, we are from NRB Television. Yes. Could you please tell us? I have heard that you are the senior most Bante of Toronto. Yes. My age is 73 and 5 months now. Oh, okay. Yeah. Okay, thank you very much. And for how long have you been working as the priest of that temple? Yes, I arrived in Canada 1996, August. Since then, I work in my temple. Oh, in that same temple? Yeah, the same temple. Where 1996. Okay. Yeah. Where the temple is situated in Toronto? Situated in the Pinch West and the Signet Drive. Pinch West and the Western Road and the Signet Drive. Yeah. Close to the Signet Drive. And for how many years have you been attending this celebration? Yeah. Now 8 years now. Every year I came here. Oh. Before this event, we used to celebrate in the downtown and the Queen's Park, front of legislature building. Oh. We used to do that before. Oh. And since which year have you been celebrating this event here? For 6 years? Eight years now. Oh, 8 years. Yeah, 8 years. Okay. Yeah. And could you please tell something of the teachings of Buddha for our television viewers? Yeah, teachings of Buddha is very, very clear.
Buddha is based on compassion. Compassion. Buddha taught the post sublime dhammas. There is the Metta, Karuna, Mudita, Upekkha. Metta is loving kindness. We must love each other. Even enemies, we must love. We must send loving kindness to them. And Metta, Karuna, compassion. We must relationship with compassion everyone. Also, Metta, Karuna, Mudita. Mudita is sympathetic joy. Sympathetic joy is Mudita, vice versa, the envy, jealousy. We don't have to envy, we don't have to have jealousy to others. Avoid this bad elements. Yeah, bad elements mean we must avoid the envy, jealousy, and hatred, also greedy, anger, also delusions. We must reject. Also, upekkha equanimity. So this is post samurai mass Buddha dot. Also Buddha dot. Sabha babasa akrana. Kusalasa ubasamda. Sajida priyodabana. Idam buddhana sadhana. Kusalasa sabha babasa akrana. Not to do any kind of evil or evil things. But to do good deeds. Kusalasa ubasamda. Sajida priyodana. Purifying. You are mine. This is a Buddha's teachings. Not to do any evil things, but to do good deeds, order good things. Also purifying our mind, you are mine, everybody's mind. If their minds are purified, they have purified minds, they will be very good. Thank you very much, Bhante. And you see that this is the great teachings of Gautam Buddha that we have learned from Bhante. Thank you very much for interviewing me. Yeah. May all of you be well, happy and long life. Thank you very much. Okay. Universal peace message to mankind. So let us welcome the Chingguok Buddhist Temple. In the 1930s. This song could be considered the most popular Chinese Buddhist songs in modern day. Now let's enjoy their performance. Please give them a warm round of applause for Tom Sam Temple. Thank you.
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে যে মঞ্চ, সেখানে বিভিন্ন বিভিন্ন কমিউনিটির বিভিন্ন সংস্কৃতির মানুষরা আসছেন, তারা উপস্থাপন করছেন তাদের তাদের আয়োজন, তাদের অনুষ্ঠান। আর এই ফাঁকে আমরা একটু কথা বলে নিচ্ছি আজকের এই যে আয়োজন, আমরা আগে একবার বলেছি এই আয়োজনের যে প্রধান ব্যক্তি, আমাদের আমাদের গর্বের ব্যক্তি, আমাদের বাংলাদেশের মানুষ ভান্তে স্বর্ণপালা, ডক্টর ভান্তে স্বর্ণপালা, তার সাথে একটু কথা বলবো। ভান্তে নমস্কার, শুভেচ্ছা। থ্যাংক ইউ, অনেক ধন্যবাদ যে আপনারা আসছেন আজকে, NRB এখানে আসছেন, আমি অনেক খুশি। আপনি যে খুশি হয়েছেন সেটা আমাদের জন্য আনন্দের বিষয়। আজকের অনুষ্ঠান নিয়ে একটু কি বলবেন, যে আজকে যে আমরা দেখলাম যে অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব এসছেন, তারা কারা কারা এসেছিলেন একটু যদি আমাদের দর্শকদের জন্য বলেন। ও, আজকে আমরা তো বসে কি বুদ্ধ পূর্ণিমা স্মরণ করতেছি, উদযাপন করতেছি। তো এখানে প্রধান মন্দির বৌদ্ধ মন্দির চারটা, আমাদের মন্দির ওয়েস্টার্ন বুদ্ধিস্ট টেম্পল, তারপর ফোগংশান বুদ্ধিস্ট টেম্পল, চিংকক বুদ্ধিস্ট টেম্পল, চামশান বুদ্ধিস্ট টেম্পল, আমরা চারটা মন্দির এই প্রত্যেক বছরে এটা আমরা অর্গানাইজ করি। তারপর আমরা ইনভিটেশন দিই সব বুদ্ধিস্ট সোসাইটি, বৌদ্ধ মন্দির এখানে GTA-তে যারা আছেন এবং বুদ্ধিস্ট নন বুদ্ধিস্ট সবাইকে আমরা ইনভাইট করি যে এখানে এসে বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ মানে বৈশাখ সেলিব্রেশন আসার জন্য, অংশ নেওয়ার জন্য। এমন কি হতে পারে যে এখানে GTA-র বাইরের কিছু মানুষ তারাও এসেছে? হ্যাঁ, এখানে শুধু GTA নয়, এখানে পিল রিজন, হলটন রিজন এবং ইয়র্ক রিজন এবং অন্টেরিয়র এক এক সিটি থেকে আজকে যারা বৌদ্ধ ধর্মাবলম্বী ওরা সবাই অনেকজন আসছেন। তো আজকে আমার আমার খুব খুশি লাগতেছে। আচ্ছা, কতগুলো কমিউনিটির মানুষ এখানে আজকে উপস্থিত হয়েছেন বলে আপনার মনে হয়? তো আপনি দেখতেছেন এখানে আমরা তো প্রত্যেক বছরে প্রায় 10,000-এর মানুষ কাছাকাছি আমরা আশা করি, আজকে মনে হয় সেরকম হয়েছে। আপনারা দেখতেছেন অনেক, মনে হয় একদিন দুদিন পর আমরা সিট এস্টিমেটে আমরা জানতে পারবো কতজন এক্স্যাক্ট আসছে এখানে। তো গত বছর প্রায় 7,000-এর উপর লোক আসছিলেন, তো এবারও মনে হয় এখানে দেখা যাচ্ছে যে 7,000-8,000-এর উপর লোক এখানে আসেন। আর ওই যে আমি যদি একটু আপনার কাছ থেকে জেনে নিতে চাই যে এই জায়গাটা মিসিসাগার, এই জায়গাটাতে সেলিব্রেশনটা যে আমরা আপনারা শুরু করলেন সেটা কত সালে যেন করেছেন? এটা প্রথম 7 বছর আগে আমরা আরম্ভ করছি, তো এখন এটা 8 বছর, তো মানে অষ্টম বছরে পড়ে বছরে প্রথমে অ্যাকচুয়ালি এটা 9ম বছর। প্রথম আমরা প্রথমে করছো এখানে মেন লাস্ট মেন স্কোয়ার নর্থ ইয়র্কে, তারপর এখানে এই জায়গায় মিসিসাগার সেলিব্রেশন স্কোয়ারে এখন 7 বছর করা হয়েছে, এখন এটা 8ম বছরে আমরা করতেছি। আমি যদি একটু ফাঁকে আপনার কাছ থেকে জেনে নিতে চাই, এই যে এত বড় একটা আয়োজন, এত কমিউনিটির মানুষরা যে এসছেন, এতে এতে কি আপনি এই সিটির যে কর্তৃপক্ষ তাদের সহযোগিতা পান সব? হ্যাঁ, আমরা তো কেমন বলছেন এখানে অর্গানাইজিং টেম্পল চারটা আছে, তো আমার একটা কমিটি আছে, অর্গানাইজিং কমিটিতে নানা ধরনের মন্দির চারটা মন্দিরকে আছে, তারপর আমরা সবাইকে বলি যে এখানে আমাদেরকে সাহায্য করার জন্য, তারপর এখন সবাই সাহায্য করে। তো এতো এতো স্ট্রেসফুল জব মনে করলেও আমার জন্য এটা স্ট্রেস নয়, এটা একটা আনন্দ। যখন এই যে এত মানুষ আসেন অংশ নেন তখন এটা আনন্দের হয়। আমাদের দর্শকদের জন্য আপনি একটু কিছু বলেন। আচ্ছা, আজকে আপনারা যে এখানে NRB TV এখানে আসছেন, আপনারা আসছেন, তো আমার খুব খুশি লাগতেছে। তো এটা আমরা করতেছি কি মানে পিস, শান্তি, শান্তির জন্য। তো আমরা সবাইকে বলতেছি যে বৌদ্ধ ধর্ম হচ্ছে যে কি নিজেকে অন্যজনকে হিংসা না করা, আমরা যদি করুণা মৈত্রী এগুলো যদি আমরা পালন করতে পারি তাহলে আমি নিজেই শান্তি থাকব, আমি যদি নিজে শান্তি থাকি আমার পাশাপাশি যারা আছে তারাও শান্তিতে থাকবে, আমরা যদি সবাই শান্তিতে থাকি সারা পৃথিবী একটু শান্তি। অনেক ধন্যবাদ ভান্তে আপনাকে, অনেক ধন্যবাদ আপনি যে আসছেন, আমার খুব খুশি লাগতেছে। থ্যাংক ইউ, ভালো থাকবেন। তাহলে আমরা বলি সবসময় 26 সত্তা ভবন্ত সুখী দেবতা, জগতের সকল প্রাণী সুখী হোক। ধন্যবাদ, ধন্যবাদ, থ্যাংক ইউ।
দর্শক, আমরা বলছিলাম যে বিভিন্ন কমিউনিটির মানুষ আজকে এই গৌতম বুদ্ধের জন্মদিন উদযাপন অনুষ্ঠানে এসে যে হাজির হয়েছেন, তাদের ভিতরে কিন্তু আমাদের বাঙালি কমিউনিটির অনেক বন্ধুরা এসেছেন। এই যে আমি যাদেরকে নিয়ে দাঁড়িয়ে আছি, তারা প্রায় সবাই, অথবা বলা যায় যে সবাই প্রায় না, তারা সবাই বাঙালি কমিউনিটির মানুষ। তাদের যে সংগঠন, তাদের সংগঠনটির নাম হচ্ছে বুদ্ধিস্ট মনাস্ট্রি অ্যান্ড মেডিটেশন সেন্টার। তাদের পক্ষ থেকে তারা এসেছেন। আপনারা দেখেছেন যে এই মাঠের চারপাশ জুড়ে কিন্তু অনেক এই প্যান্ডেল করা হয়েছে এবং এই যে স্টলের মতো রয়েছে সেখানে তারাও নিয়েছেন। তারা তাদের কথা অন্য কমিউনিটির মানুষকে প্রচার করছেন, জানাচ্ছেন, তাদের উপস্থিতির কথা জানাচ্ছেন। আমাদের এখানে যে সামনে রয়েছেন সবাই আমাদের দিদিরা, আমাদের বৌদিরা। আমি একটু এই বৌদির সাথে কথা বলে নিই। বৌদি, আমি কি আপনার নামটা একটু জানবো? আমার নাম শ্রাবণী বড়ুয়া। আচ্ছা, আপনি কি প্রত্যেক বছর আসেন এই অনুষ্ঠানে? প্রতি বছরে আসি। কত বছর ধরে আসছেন? আমি প্রায় ছয় বছর। ৬ বছর হয়ে গেল। হ্যাঁ, তা এই যে আসেন, আমাদের বাঙালি কমিউনিটির যারা বুদ্ধ ধর্মাবলম্বী তারা কি সবাই এখানে আসেন? সবাই আসেন। হ্যাঁ। আপনাদের কি বিশেষ কোনো প্রস্তুতি নিতে হয় অনুষ্ঠানে আসার জন্য? হ্যাঁ, আমাদের কিছু পারফর্ম করতে হবে। আমাদের একটা বুদ্ধিস্ট স্যাম্পল আছে, ওটাকে আমরা রিপ্রেজেন্ট করব। তা আমরা ওই কারণে আমরা একটা পারফর্ম করব, ওটার জন্য আমাদের প্রস্তুতি ছিল লাস্ট 2-3 সপ্তাহ ধরে আমরা ওটার প্রস্তুতি নিচ্ছিলাম। মানে আজকে মঞ্চে যে অনুষ্ঠান হবে সেই মঞ্চের অনুষ্ঠানে আপনাদের অনুষ্ঠানের জন্য? হ্যাঁ। দর্শক, আমরা খানিকটা ধারণা পাচ্ছি যে এই অনুষ্ঠানটি আসলে কেমন হচ্ছে। আমার পাশে যে দাদা দাঁড়িয়ে আছেন তার সাথে আমি একটু কথা বলে ফেলি ফাঁকে। দাদা, আমি কি আপনার একটু নামটা জানতে পারি? আমার নাম সৈকত বড়ুয়া। আচ্ছা সৈকতদা, এই এই যে আপনি আজকে এসছেন, আমি দেখতে পাচ্ছিলাম যে আপনি অনেক উৎসাহের সাথে ভিডিও করছিলেন। তো মানে এই যে এই প্রোগ্রামটাই যে আপনি জয়েন করেন, কেমন লাগে আপনার? আমাদের খুব ভালো লাগে, একদম বৌদ্ধ হিসেবে এটা একটা, এটা আমরা নর্থ আমেরিকাদের থেকে উত্তর ওই পশ্চিমা দেশের মধ্যে এটা এরকম একটা অনুষ্ঠান, এটা আমাদের একটা গর্বের বিষয়, যার জন্য আমরা খুবই গর্বিত। সেই জন্য আমরা প্রতি বছর এখানে আসি এবং এটা আমরা প্রাণভরণ উপভোগ করি। অনেক ধন্যবাদ। আমি একটু কথা বলে নেব, আমাদের এখানে একজন বয়স্ক মাসিমা আছেন। মাসিমা, আমি কি আপনার নামটা একটু জানতে পারি? আমার নাম শোভা বড়ুয়া। আচ্ছা, ওনার নাম শোভা বড়ুয়া। আচ্ছা মাসিমা, আপনি কি বলবেন যে এই যে প্রবাসে এই এই যে আমরা গৌতম বুদ্ধের জন্মদিন এরকম উৎসাহের সাথে পালন করছি, তা সেটা কেমন লাগে আপনার? আমার খুব ভালো লাগে, আমি প্রতি বছরই আসি এখানে, আজকে প্রায় 8-9 বছর ধরে আসতেছি এখানে। আপনাদের বাসাটা কোথায়? কোন বাসা হলো ওয়ারানসি ডানকানুট নর্থ ইয়র্ক সিটি। ওকে, আমি ওখানে থাকি, আমার বাড়ি ওখানেই। আচ্ছা, তাহলে ভালো থাকবেন। দর্শক, আমরা এখন আবার একটু এখান থেকে সরে আপনাদেরকে অন্য কমিউনিটির যারা অংশগ্রহণ করছে তাদেরকে দেখাবো। The bathing of the Buddha is now open to the public, so you can line up on both sides and bathe the Buddha. Also, someone may have has lost their silver slim watch. So the repeat is a slim silver watch. Just so go find Sanjay on your right, my left, just in the back of stage. He's helping get the performances ready. He's wearing a bluish shirt. Just find him, and if you lost your watch, go talk to him, okay? Our next performance is going to be from Amdekar Mission, also known as Gupta Vihar, located in Scarborough. The mission's practices and observances are based on the book Buddha and His Dhamma by Dr. V.R. Amdekar and others. The group will be presenting Suno Ri, a song in Hindi. The group will also be performing a dance to the same song choreographed by Smriti. Please welcome them to the stage. Yeah.
মধ্যে ভগবান ওদিকে মঞ্চে অনুষ্ঠান হচ্ছে আর আমরা একটু মাঠের বাইরে কোনায় একটু আড়ালে এসেছি যেখানে প্রস্তুতি চলছে। আপনি দেখতে পাচ্ছেন যে এই যে আমার পাশে যারা দাঁড়িয়ে আছেন এরা এই মঞ্চে যাবেন খানিক পরে, তারা নৃত্য পরিবেশন করবেন। আমরা জেনেছি তারা সবাই আমাদের বাঙালি কমিউনিটির মানুষ এবং এই দলের নেতৃত্বে আছেন সীমা বড়ুয়া। সীমাদি নমস্কার। নমস্কার দাদা, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। আপনাকে শুভ বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা। আপনাকেও শুভেচ্ছা আর আপনাকে এটার জন্য শুভেচ্ছা জানাচ্ছি যে আজকে আমাদের এই প্রোগ্রামটাতে এসছেন, আমাদের এই প্রোগ্রামটা কভার করছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি কি আরেকটু বলবেন যে এই যে আপনাদের টিমে কে কে আছেন এবং মানে আপনারা কী করতে যাচ্ছেন মঞ্চে, এটা যদি আমাদের দর্শকদেরকে একটু বলে রাখেন তাহলে একটু ভালো হবে। এটা হচ্ছে বেসিক্যালি বুদ্ধর বার্থডে সেলিব্রেশন। তো এখানে প্রতি বছর আমাদের মিসিসাগা টেম্পলের ভান্তে স্বর্ণাপালা ওনার উদ্যোগে প্রোগ্রামটা হয় এবং ক্যানাডাতে যত বুদ্ধিস্ট কান্ট্রি আছে সবাই এই প্রোগ্রামটাতে পার্টিসিপেট করে। তো আমি গত 4 বছর ধরে এই প্রোগ্রামটাতে পার্টিসিপেট করে আসছি বাংলাদেশের পক্ষ থেকে এবং আজকেও সেই রকমভাবে আমরা আমাদের বাংলাদেশি কমিউনিটিটাকে কানাডাতে একটা বুদ্ধিস্ট জাতি হিসেবে মানে কী বলবো মানে এখানে রিপ্রেজেন্ট করার জন্য এসছে। তো আজকে আমার সাথে আছে হলো আমার গীতাঞ্জলি মিউজিক একাডেমির আমার সব সহশিল্পী বৃন্দরা। তো আমি কি সবাইকে পরিচয় করে দেবো সবার নাম? নাম বলেন তাহলে ভালো। আচ্ছা, আমার সাথে আছে সীমা, আমার সাথে আছে ডালিয়া, রুনি, সূচনা, আর ছোটদের মধ্যে আছে হচ্ছে হলো ছুটি, আইজান, সুকন্যা এবং আরও 3 জন আছে, ওরাও ছোটদের সাথে একসাথে নাচ পরিবেশন করবে। দর্শক, এই ফাঁকে একটু কথা বলে রাখতে চাই যেটা আমরা সবসময় বলি যে এই যে টিম, এই টিমে কিন্তু আসলে সবাই কিন্তু বুদ্ধ ধর্মাবলম্বী নন, এখানে অন্য ধর্মের মানুষ আছে এবং এই জায়গাটাইতে এই জায়গাটা আমরা ক্যানাডাতে সত্যিকারের বিউটি দেখতে পাই এবং প্রতিষ্ঠা করতে চাই যে আমরা যেন আমাদের অন্য বন্ধুদের ধর্মীয় অনুষ্ঠানে যাই, শ্রদ্ধা প্রদর্শন করি, আনন্দ করি, উদযাপন করি। Thank you again, Pushy and Buddha Temple. That was a really devotional singing, if I say so myself. The next performance we have is from the Toronto Buddhist Monastery Meditation Center. Established in 2018, focuses on building a mindful community. Today they will render 2 devotional songs from Gitaban offerings by poet Rabindranath Tagore along with dances. The first song, Eden Achi Akongor Ko, was written by Tagore in 1914, expressing his extreme delightfulness while visiting shrines in Holy Buddha Gaya. It will be followed by Alakor Ijorna Atare, written in Kashmir in 1915 as a prayer to the Lord during his visits with people. Please welcome their performance. সূর্য উঠা সফল হলো কাল।
দর্শক, এতক্ষণ আমরা টরন্টোর পার্শ্ববর্তী শহর মিসিসাগার সেলিব্রেশন স্কোয়ার থেকে আপনাদেরকে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আয়োজিত যে অনুষ্ঠান সেটি দেখালাম। এটি অনেক আনন্দের যে বহু সংস্কৃতির মানুষ, বহু ভাষার মানুষ এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, অংশগ্রহণ করেছেন, তারা মঞ্চে গিয়েছেন এবং এটি আনন্দের অনেক গর্বের বিষয়। আমরা বেশি আনন্দিত বোধ করছি যে এনআরবি টেলিভিশনে এই অনুষ্ঠানটি আমরা আপনাদেরকে দেখাতে পারলাম। সারি হাউজের সৌজন্যে এই অনুষ্ঠানে আপনাদেরকে যদি আমরা এই অনুষ্ঠানটি দেখিয়ে সামান্য আনন্দ দিতে পারি সেটি আমাদের অনেক বড় পাওয়া। আপনারা ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন, এনআরবি টেলিভিশনের সাথে থাকবেন, সারি হাউজের সাথে থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।